আমি প্রথমে যেটা ভেবেছিলাম যে একটা স্টেশনে মানুষ কি দেখতে যায়, একটা স্টেশন আছে, রেল থাকবে, রেলের পাত থাকবে, এই তো। বাট এখানে দেখার কি আছে? কিন্তু আমি এইখানে আসার পর আমার ধারণা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। বলতে পারেন রেল স্টেশনে যা আছে সব কিছুই এখানে আছে, সব কিছুই থাকা দরকার। বাট এখানে যে জিনিসটা আছে অন্য অন্য রেল স্টেশনে যে জিনিসটা নাই, সেটা হলো এখানে প্রাকৃতিক। Hey, hello my brothers, welcome again to my channel Mr. Rider. তো আজকে আবার অনেক দিন পর ভিডিও করতেছি। অ্যাকচুয়ালি আমি যত ভাবতেছি যে আমি রেগুলার হব, কিন্তু আমি রেগুলার হইতে পারতেছি না। যাই হোক, মাঝখানে আমি ঢাকা গেছিলাম, বাইক ছাড়া গাড়িতে গেছিলাম, এর জন্য ভিডিও করতে পারি নাই, বিভিন্ন কাজে ভিডিও করতে পারিনি। বাট এখন থেকে আমি চেষ্টা করব যে রেগুলার ভিডিও দেওয়ার। তো এখন যাচ্ছি হলো খুলনায়। নতুন একটা রেল স্টেশন হয়েছে একটা গ্রামের ভিতর। তো সবাই মোটামুটি ঘুরতে যাচ্ছে রেল স্টেশনে, আমিও ভাবতেছি যে যাবো। অ্যাকচুয়ালি রেল স্টেশনে ঘোরার কি জায়গা আছে, তো এই কিউরিওসিটি থেকে আপনার ওইখানে যাওয়া। তো এখনও যাইনি, তো এখনও যাইনি ওইভাবে। আর যাইনি বলতে এখনও যাইনি, যাচ্ছি। আচ্ছা, আমার কথা একটু ভুলাই যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি অনেকদিন কথা বলি না ক্যামেরার সামনে, বলছিলাম তো অনেকদিন ভিডিও করা হয় না। আচ্ছা, আমি একটু ট্রাফিক মোডটা ক্রস করে নিই। এখানে পুলিশ থাকে বাট আজকে নেই। ওকে, তো যেটা বলতেছিলাম, রেল স্টেশন তো রেল স্টেশনই, বাট ওইখানে দেখার কি আছে সেই কিউরিওসিটির থেকে আমি যাচ্ছি। শুনছি যে জায়গাটা খুব ভালো করছে, অ্যাকচুয়ালি গ্রামের মধ্যে তো। আর গ্রামের পরিবেশ সবসময় সুন্দর। আর আমি রেগুলার ভিডিও দিতে পারতেছি না, তার জন্য এগেইন সরি। এখন থেকে সিরিয়াসলি ট্রাই করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আর মাঝে গেছিলাম কুয়াকাটা, বাট সেই ভিডিওটাও দেওয়া হয়নি। ওটা একটু বড় ভিডিওর জন্য এডিট করতে সময় লাগতেছে, বাট ওইটাও আমি রিসেন্টলি দিয়ে দিব। বাট এখন যে ভিডিওটা করতেছে, এই ভিডিওটা আগে দিব, দেন ওই ভিডিওটা দিব। আমি এখন আসি হলো রায়ের মহলের ভিতর। তো এইখান থেকে বাইপাসে যাব, বাইপাস থেকে যাব 0 পয়েন্টে। আর নতুন যে রেল স্টেশনটা হইছে, এই স্টেশনে যাইতে হইলে আপনার বয়রা থেকে রায়ের মহলের ভিতর দিয়ে বাইপাস সড়কে উঠতে হবে, বা আপনি ডিরেক্ট 0 পয়েন্টে যাইতে পারেন, যে কোনো দিক দিয়ে। আর 0 পয়েন্টে যাওয়ার পর দেন ওইখান থেকে যাইতে হবে সাতক্ষীরার দিকে, যে রোডটা চলে গেছে ওই দিকে যাইতে হবে। দেন ওইখান থেকে মেবি 1 কিলো, 0 পয়েন্ট থেকে 1-1.5 কিলোর মধ্যেই নতুন রেল স্টেশনটা। আর আমি সঠিক কোন দিকে যাইতে হবে এটা ঠিক জানি না, মানে ওইখান থেকে সঠিক কোন দিকে যাইতে হবে জানি না, একটু আমার জিজ্ঞেস করতে হবে না। বাট সাতক্ষীরার ওই রোডে এইটুকু আমি শিওর। তো সম্পূর্ণ রুটটা আমি ওইখানে যাওয়ার পর বলতে পারবো যে আপনার কোন দিক থেকে আসতে হবে। তো আর বেশি কথা না বলে চলেন যাওয়া যাক। যাই হোক, অনেক কথা বলতে বলতে আমি অ্যাকচুয়ালি বাইপাসে চলে আসছি। আর এইখান থেকে যাব 0 পয়েন্টে। আর 0 পয়েন্টে যে সাতক্ষীরা রোডে যেয়ে দেখা যাবে যে কোন দিকে যাব। আর এই রোডটার যে অবস্থা, গুড়ি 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 পাথর, একটা বাইপাস সড়কের যে এই অবস্থা, মানে এখান থেকে লাস্ট 4-5 কিলো, 4 কিলো না, সরি 3 কিলো সামথিং, এই অবস্থা, ভালো করে চালানো যায় না। আর এই রাস্তায় যে পড়বে তার অবস্থা সম্পূর্ণ শেষ।
কি পরিমাণ যে ধুলা রে ভাই, ধুলার ইসে মনে হচ্ছে কুয়াশা পড়ছে, কিছু দেখা যায় না। এই পরিমাণ ধুলা হইলে হয়? আর কথা বলতে বলতে অ্যাকচুয়ালি চলে আসছি 0 পয়েন্ট। আর 0 পয়েন্টের এই দিক থেকে আমি যাব ডান দিকে, মানে ডান দিকে বলতে সাতক্ষীরা রোড ডান দিকে। সো আমি যাব ডান দিকে। 0 পয়েন্ট এসে একটু দাঁড়াইছিলাম, একটা ফ্রেন্ড বললো যে চাটা খাবে, তো চাটা খাওয়ার জন্য দাঁড়াইছিলাম। আর এখন রেল স্টেশনটা খুঁজতেছি কোন দিকে। এইদিকে, এইদিকেই মেবি। আচ্ছা, আমি একটা ভিডিওতে দেখছিলাম এরকম একটা নতুন রোড দিয়ে যাই, আন্দাজে ঢুকতেছি, শিওর না কোন দিকে, তাও দেখা যাক। এদিকে না হইলে আমার আবার ব্যাক আসতে হবে। বাট এই রোডটা খুব সুন্দর, সুন্দর দেখেই ঢুকলাম অ্যাকচুয়ালি। আরও নতুন করছে, আসলেই সুন্দর রোডটা। চারিদিকে এরকম ফাঁকা জায়গা থাকলে ভালোই হয়। আর এইদিকে ছেলে পেলে স্কেটিং করতেছে, নাইস। আর রোডটা অনেক বেশি উঁচু করছে, ভালো হয়েছে, পানি টানি আটকাবে না। তো হ্যাঁ, আই গেস ঠিক দিকে আসছি, এটাই স্টেশন। আমি প্রথমে যেটা ভেবেছিলাম যে একটা স্টেশনে মানুষ কি দেখতে চায়, একটা স্টেশন আছে, রেল থাকবে, রেলের পাত থাকবে, এই তো। বাট এখানে দেখার কি আছে? কিন্তু আমি এইখানে আসার পর আমার ধারণা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। বলতে পারেন রেল স্টেশনে যা আছে সব কিছুই এখানে আছে, সব কিছুই থাকা দরকার। বাট এখানে যে জিনিসটা আছে অন্য অন্য রেল স্টেশনে যে জিনিসটা নাই, সেটা হলো এখানের প্রাকৃতিক। মানে গ্রামের মধ্যে দিয়ে খুব খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। অ্যাকচুয়ালি মন ভালো করার জন্যেও মানুষজন এখানে ঘুরতে আসতে পারে। মানে আসলে এখানে না ঘুরলে বোঝা যাবে না যে জায়গাটা কত সুন্দর। তো আসেন, আর বেশি কথা না বলে আমরা এই জায়গাটা সুন্দরভাবে উপভোগ করি, আপনারাও দেখতে থাকুন। তো ঘুরে টুরে দেন অল্প কিছু শ্যুট নিলাম, শ্যুট নিয়ে এবার বের হয়েছি। আর এইখানে অ্যাকচুয়ালি সুন্দর বলতে রেল স্টেশন মোটামুটি, বাট এইখানের যে প্রাকৃতিক ভিউ, এটা জাস্ট অমায়িক প্রাকৃতিক ভিউ। আর তার জন্যই মেবি পর্যটক অনেক বেশি আসে। আর আজকে কি জানি, আমার কাছে মনে হইলো যে অনেক পর্যটক আসছে, আমাদের স্থানীয় পর্যটক। আর এই জায়গাটা হয়েছে অনেক একটু গ্রামের ভিতর, এর জন্য ভিউটা অনেক বেশি সুন্দর। তো এইবার আসি মেন কথায়, যে আপনারা এই স্টেশনে আসতে চাইলে কোন দিক থেকে কিভাবে আসবেন। তো এই দিক থেকে মানে খুলনা থেকে যদি আসতে চান তাহলে প্রথমে আসতে হবে 0 পয়েন্ট। 0 পয়েন্ট আসে সাতক্ষীরার দিকে যে রোডটা চলে গেছে, এই রোডের দিকে আসবেন। সাতক্ষীরার ওই রোডের থেকে আসতে বাম হাতে আপনার একটা সুন্দর নতুন রোড হয়েছে, বাম হাতে ওই রোডটা পড়বে।
অল্প একটু, জাস্ট সাতক্ষীরা রোডের থেকে আপনি আধা কিলো ভিতরে আসলেই এই রোডটা পাবেন। দেন ওই রোড থেকে সোজা চলে গেলেই স্টেশন, ওই রোডটা যে স্টেশনেই শেষ হয়েছে। খুবই সিম্পল, আর আসতে চাইলে আসতে পারেন, খুব দারুণ একটা রোড। তো আমাদের ঘোরাও শেষ, শ্যুটও শেষ, তো এখন যাচ্ছে বাসার দিকে, আবার সেই ধুলো রোড। এনিওয়ে বাসার দিকে যাব আমি। আর যে কথাগুলো আছে এটা একটু এই ধুলো আর ট্রাফিকটা ক্রস করি, তারপর বলবো। যে রোড রে বাবা, চারিদিকে ধুলো, চারিদিকে ধুলো, ট্রাফিক। আর খুলনায় যে পরিমাণ ট্রাফিক বাড়ছে, ঢাকার মতো হয়ে গেছে। একটু শান্তিতে যে বাইক চালাবো তার কোনো ওয়ে নাই। আমি একটু টান দিয়ে বের হয়ে যাই, তো খালি রোডে যাব কি? খালি রোড বলতে কিছুই নাই আপাতত এই বিশ্ব রোডে। আমাদের খুলনার বাইপাস সড়কেরই এখন এই অবস্থা। ওকে, তো যে কথা বলতেছিলাম, আর ভিডিওটা এখনই শেষ করব। আর ভিডিওটা কেমন লাগছে সবাই আমাদের জানাবেন, আর আমাদের সবাই সাপোর্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি মোটিভেট হই এবং আরও সুন্দর, আরও ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো আশা করি সবাই আমার সাথে থাকবেন। আর এখন যাচ্ছি বাসার দিকে, সেম রুট, সেম সব কিছুই। তো ভাবতেছি যে আর দেখানোর কিছুই নাই। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সো টাটা, গুড বাই।